হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই ডেইলি ব্লগ। আপনারা দেখছেন ঋতুস হেলদি স্টেশন। আর আজকে আমি একদম সকাল থেকেই ব্লগটা বানানো শুরু করছি। আজকের বলতে পারো এটা একটা মর্নিং ব্লগ। সবাইকে গুড মর্নিং। আজকে একদম সকাল সকাল উঠে পড়েছি। আমি যখন উঠেছি তখন বাজে হচ্ছে সকাল 6:30। আমি 6:30টা একটু জোর দিয়ে বলছি, কারণ আমার জন্য 6:30টা অনেক সকাল। কারণ আমাদের ভিডিও সংক্রান্ত নানান ধরনের কাজ থাকে এবং সেগুলো সম্পূর্ণ করে ঘুমোতে ঘুমোতে অনেকটা রাত হয়ে যায়। তাছাড়াও নিজেদের ব্যক্তিগত জীবন থাকে এবং সারাদিন ভিডিও সংক্রান্ত কাজটা না প্রচুর হেক্টিক থাকে। ভিডিও ঠিকঠাকভাবে করো রে, সেটাকে এডিট করো রে, তারপরে ঘুমাও রে। তো তারপরে 6:30টায় ওঠাটা আমার জন্য বেসিক্যালি একটু চাপের। তাও আজকে উঠে পড়েছি 6:30টায়। আর কালকে এখানে রাত্রেবেলা 8:30 বা 8:45 থেকে প্রচুর এখানে বৃষ্টি হয়েছে ব্যাঙ্গালোরে। আমি জানি না গোটা ব্যাঙ্গালোরেই মুষলধারে বৃষ্টি হয়েছে কি না, বাট আমি ব্যাঙ্গালোরে যেখানটায় থাকি সেখানটায় খুব বৃষ্টি হয়েছে এবং 15-20 মিনিট মতো কারেন্টও অফ ছিল, তারপর আবার চলে এসছে। এবং আমার আজকে সকালবেলা 4:45টায় একবার ঘুম ভেঙেছে। তো তখন আমি দেখলাম যে চারপাশে একদম ঘুরঘুরটি অন্ধকার, কিন্তু তখন বৃষ্টিটা থেমে গেছে। আজকে সকালবেলা এখনও পর্যন্ত রোদের দেখা নেই। এখন বেলা বাজে 9:45, এখনও পর্যন্ত রোদের দেখা নেই। আমি তোমাদেরকে আজকে একটু সকালবেলাটা বাইরের দৃশ্যটা একটুখানি দেখাবো। দেখতেই পাচ্ছ বাইরের সকালটা, আকাশটা তোমরা দেখতে পাচ্ছ। সাইড থেকে মনে হয় গাড়ি ঘোড়া যাওয়ারও আওয়াজ পাচ্ছ, কারণ আমরা একদম রাস্তার ধারে থাকি। আমি যে বাড়িটায় থাকি ভাড়া, সেটা একদম রাস্তার পাশে। তো একদম বলতে পারো যে কি বলে ওটাকে, বৃষ্টি স্নাত সকালবেলা, একদম বৃষ্টিতে ভেজা। দেখো টবের মাটিগুলো পুরো ভেজা ভেজা, কালকে বৃষ্টি হয়েছে না, পুরো ভেজা। আজকে আর আলাদা করে গাছে জল দেওয়ার প্রয়োজন হবে না। একটা সুন্দর জবা ফুলও ফুটেছে। এই গোলাপটা অনেক দিন আগেই ফুটেছে, প্রায় শুকিয়ে গেছে গোলাপটা কিন্তু খয়েরি কালার, কিন্তু এটা শুকিয়ে গেছে বলে লালচে লালচে দেখতে লাগছে। এই হচ্ছে আমার বাড়ির ছাদ। অপোজিট বাড়িতে একটা সুন্দর গাছ আছে। এই ব্যাঙ্গালোরে এই গাছগুলো আমি খুব দেখতে পাই আছে, এবং এই গাছের ফুলগুলো রাস্তায় পড়ে, রাস্তাটাও বেশ নোংরা নোংরা লাগে তখন রাস্তায় পড়ে, বাট গাছে কি সুন্দর লাগছে দেখতে। আমি জানি না এটা কি গাছ বা এই ফুলগুলোর কী নাম, কিন্তু গাছে যখন থাকে তখন দুর্দান্ত দেখতে লাগে। দেখো এই সাইডেও একটা আছে। এই সাইডের গাছটা ছোট, এই গাছটা বড়, দু সাইডেই আছে। তো তোমাদেরকে আমি বাইরেটা দেখিয়ে দিলাম। বাইরেটা আজকে ভীষণ ভাল লাগছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে খানিকক্ষণ বাইরেটায় দাঁড়িয়েছিলাম, বেশ ভাল লাগছে বাইরেটায়। আর যারা ব্যাঙ্গালোরে থাকো বা ব্যাঙ্গালোরের ওয়েদার সম্পর্কে জানো, তারা জানবে যে ব্যাঙ্গালোরের ওয়েদার কিন্তু সারা বছর ধরেই খুব মনোরম থাকে। খুব বেশি এসি চালানোর, খুব বেশি ফ্যান চালানোর দরকার পড়ে না। আর তার উপরে যখন বৃষ্টি হয় তখন আরোই ঠান্ডা হয়ে যায়। তো এখন বেশ আজকের সকালটা, ইভেন কালকে রাত থেকেই বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব একটা ফ্যান চালানোর দরকার পড়ছে না। আজকে যে সকালবেলা তোমাদের সাথে আমি ভিডিও করছি, ফ্যান কিন্তু কিচ্ছু চালানোর দরকার পড়ছে না, বেশ ঠান্ডা। যেহেতু কালকে রাতে অনেক ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টি হয়েছে। আর ব্যাঙ্গালোরে আরেকটা জিনিস আছে যেটা আমার মনে হয়, এবং আই এম প্রিটি শিওর যে ব্যাঙ্গালোরের সমস্ত বাড়িতেই যে এসি আছে তা নয়, কারণ এখানকার ওয়েদারটাই এরকম যে এসির খুব একটা দরকার পড়ে না। তবুও এখানে মাস্ট হচ্ছে প্রত্যেকটা বাড়িতে গিজার থাকবেই। এসি থাকুক না থাকুক, গিজার থাকবেই। কারণ কি হয়, এখানে তো সমস্ত সময় ধরেই ওই অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডা একদম জীবন শেষ হয়ে যাচ্ছে, হাড় হিম হয়ে যাচ্ছে, সেরকম ঠান্ডা এখানে পড়ে না। বাট বৃষ্টি যখন পড়ে বা নভেম্বর ডিসেম্বর মাসে একটু গরম জল হলে ভালো হয়। যাই হোক, তো সেই জন্য প্রত্যেক কটা বাড়িতে এখানে কিন্তু গিজারের ব্যবস্থাটা থাকে, এটা খুব ভালো। আর আজকের সকালবেলা আমি ঘুম থেকে উঠে যেটা করেছি, সকালবেলা আজকে অ্যাকচুয়ালি আমার খুব খিদে পেয়ে গেছিলো। তো আজকে আমি ব্রেকফাস্ট আগে করে নিয়েছি, বাট বরের ব্রেকফাস্ট এখনও করা হয়নি। বর অ্যাকচুয়ালি গেছে হচ্ছে ব্রেড আনতে, কারণ ব্রেড গেছে ফুরিয়ে। তো আমি ব্রেকফাস্ট বানাবো। আজকে কি ব্রেকফাস্ট বানাবো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালবেলা অ্যাকচুয়ালি তেলে ভাজা, লুচি, পরোটা, রুটি
বা ভাত, এগুলো সকালবেলা আমাদের খুব একটা খাওয়া হয় না। আমরা সকালবেলা খেলে ধরো হেলদি স্মুদি বোল বা শেক, বা ধরো ওটস, বা কর্নফ্লেক্স বা মিউসেলি, বা ধরো ব্রেড দিয়ে অন্য কিছু প্রিপারেশন, এগুলোই খাওয়ার চেষ্টা করি, একটু হেলদি খাওয়ার চেষ্টা করি। বাকি দিনগুলোতে তো টুকটাক এটা সেটা হয়েই যায়। তো এখন প্রায় 9:10-15 মতো বাজে। এবার ব্রেকফাস্ট বানাতে হবে, নইলে ব্রেকফাস্ট বানিয়ে খেতে খেতে প্রচুর লেট হয়ে যাবে। তো চলো ব্রেকফাস্ট বানানোর জন্য কিচেনে যাওয়া যাক। আমি কিচেনে প্রিপারেশন কিছু করতে থাকি, তো ততক্ষণে ও ব্রেড ফেড আরও কিছু নিয়ে চলে আসবে। তো চলো যাওয়া যাক, দেখা হচ্ছে কিচেনে গিয়ে। তো এই যে ব্রেড চলে এসেছে, তো এবার এই ব্রেড দিয়ে কিছু একটা বানাবো। তো আজকে এই ব্রেডগুলো এনেছে, দেখতেই পাচ্ছ কেমন গোল গোল, বানানোর সময় আরও পরিষ্কার দেখতে পারবে। তার নাকি এই ব্রেড খেতে ভালো লাগছে, ইচ্ছে করছে, তো ইচ্ছের ওপরে কারোর কোনো কন্ট্রোল নেই। তো চলো এই ব্রেড দিয়ে কিছু একটা প্রিপারেশন করা যাক আজকে। তো দেখি এটা দিয়ে কি বানাই, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব, তোমরা দেখতে থাকো।